আসসালামু আলাইকুম, ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। ওয়াও গাইস, দেখো শুরুতেই কিন্তু দেখে ফেলেছি একটা ট্রেন ভেহিকেলের সামনের দিকের পার্টকে। আর এটা হচ্ছে একটা টয় ট্রেন ইঞ্জিন, আর এর পিছনের দিকে বেশ কয়েকটা বগি থাকে। তো নিয়ে নিচ্ছি আজকের কালেক্টিং বাস্কেটে আর খুঁজে দেখবো কি রয়েছে। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু একটা ফুলের পাশে পড়ে রয়েছে একটা ফায়ার রেস্কিউ ভেহিকেল, একটা এরিয়াল লেডার ট্রাক যা রয়েছে রেড হোয়াইট কম্বিনেশন। আর এটার কিন্তু রয়েছে 6 চাকা, বেশ চমৎকার দেখতে এই ভেহিকেলটাকে রেখে। এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি একটা সিটি ক্লিনিং গার্বেজ ট্রাককে, যা রয়েছে 8 চাকা, পুরোপুরি হোয়াইট কালারের একটা ভেহিকেল। তো এটাকে রাখছি। দেন কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি একটা ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাককে। ওয়াও গাইস, দেখো বেশ কালার কম্বিনেশনে গড়া একটা 6 চাকার ভেহিকেল, যার গায়ে বিভিন্ন সাইন প্রিন্ট করা রয়েছে। তো এটাকে রেখে এবার কিন্তু আমি দেখে ফেলেছি একটা বুলেট ট্রেনকে। ওয়াও গাইস, দেখো একটা টয় ট্রেন এই মুহূর্তে আমার হাতে রয়েছে, যা রয়েছে পার্পল পিঙ্ক এবং গ্রিনের কম্বিনেশন। তো এটাকে রেখে এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি একটা কন্টেনার পার্টকে। আর এর সামনে দিকে কিন্তু একটা ট্রাক পার্ট ছিল, আর এটার সাথে জুড়ে রয়েছে 4টা চাকা। তো এটাকে রাখার পরই এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি একটা বুলডোজার টয়কে। ওয়াও গাইস, দেখো একেবারে রিয়েলিস্টিক দেখতে একটা টয় বুলডোজার, একটা কনস্ট্রাকশন টয় মেশিন। এরপরে কিন্তু রয়েছে 2টা টয়, এর মধ্যে রয়েছে একটা মিনি সাইজের রেসিং কার, পুরোপুরি হলুদ রঙের একটা টয় রেসিং কার। এর পাশে কিন্তু রয়েছে একটা পুলিশ ভেহিকেল, একটা পুলিশ কাভার্ড ভ্যান, যার গায়ে কিন্তু চায়না ভাষায় বেশ কিছু লেখা প্রিন্ট করা রয়েছে। উপরের দিকে রয়েছে লাল নীল সাইরেন বাতি। তো এটাকে রাখার পরে এবার কিন্তু আমি দেখে ফেলেছি আরো 2টা ভেহিকেলকে। ওয়াও গাইস, দেখো এর মধ্যে রয়েছে একটা পুলিশ বাস, একেবারে মিনি সাইজের একটা ভেহিকেল। এরপরে কিন্তু রয়েছে একটা ফায়ার টুল বক্স। গাইস দেখো এর গায়ে কিন্তু বিভিন্ন সাইন প্রিন্ট করা রয়েছে, আর উপরের দিকে রয়েছে একটা হোস পাইপ। 6 চাকার এই ভেহিকেলটাকে রাখার পরে আমি কিন্তু বেশ কয়েকটা ভেহিকেলকে দেখে ফেলেছি। আর এবার কিন্তু এখান থেকে কালেক্ট করে নিচ্ছি একেবারে ফানি শেপের একটা পুলিশ ভেহিকেলকে, একটা পুলিশ কার, যার পিছনের দিকে রয়েছে একটা স্পয়লার। তো এটাকে রাখার পরে এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি একটা ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাককে। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা মিডিয়াম সাইজের প্রোডাক্ট, একটা 6 চাকার ওয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাক, যা রয়েছে হোয়াইট, অরেঞ্জ এবং সিলভারের কম্বিনেশন। তো এটাকে রাখার পরেই এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি মেটাল কোয়ালিটির একটা ইমার্জেন্সি টয় কারকে। আর এটা হচ্ছে একটা অ্যাম্বুলেন্স কার। দেখো এখানে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাম্বুলেন্স লেখা প্রিন্ট করা রয়েছে, বেশ পুরনো একটা ভেহিকেল। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু রয়েছে আরো 2টা ভেহিকেল। এর মধ্যে রয়েছে একটা লন্ডন সিটি সাইট সিইং ভেহিকেল, একটা টয় ডাবল ডেকার বাস, যা রয়েছে ডাবল ডোর, একটা পিঙ্ক কালারের ভেহিকেল। এরপরে রয়েছে বেশ পুরনো একটা কনস্ট্রাকশন টয়, একটা ক্রেন ট্রাক। ওয়াও গাইস, দেখো বেশ চমৎকার আর রিয়েলিস্টিক একটা ভেহিকেল। আর এটার কিন্তু রয়েছে 6 চাকা। তো এটাকে রাখার পরে এবার আমি দেখবো আর কি রয়েছে। আর গাইস, আমি কিন্তু অলরেডি দেখে ফেলেছি আরো 2টা ভেহিকেলকে। এর মধ্যে রয়েছে একটা রেসিং কার, বেশ কুল কালারের একটা ভেহিকেল। আর এখানে কিন্তু রয়েছে আরো একটা কনস্ট্রাকশন টয় মেশিন, একটা বুলডোজার, পুরোপুরি রিয়েলিস্টিক দেখতে একটা কনস্ট্রাকশন টয়। তো এটাকে রাখার পরে আমি খুঁজে দেখবো আর কি রয়েছে। ওয়াও গাইস, দেখো এখানে কিন্তু রয়েছে একটা জিপসি মডেলের বাইক, পুরোপুরি সবুজ রঙের একটা ওল্ড মডেলের জিপসি মোটর বাইক। আর দেখো এখানে কিন্তু 2টা ব্যালেন্সিং হুইল রয়েছে। তো এটাকে রাখার পরে কি রয়েছে আমি দেখবো। আর গাইস দেখো এখানে কিন্তু আরো একটা বাস্কেট পড়ে রয়েছে, আর আমার এই বাস্কেট কিন্তু পুরোপুরি পূর্ণ হয়ে গিয়েছে ভেহিকেল দ্বারা। আর এবার কিন্তু আমি এখান থেকে কালেক্ট করে নিচ্ছি একটা স্পাইডারম্যান স্টিকারে মোড়ানো একটা সিটি ভেহিকেলকে, একটা টয় বাস। আর দেখো এখানে কিন্তু একটা নাম্বার প্লেট রয়েছে, বেশ কিছু স্টিকারও রয়েছে এই ভেহিকেলটার গায়ে। তো নিয়ে নিচ্ছি এই বাস্কেটটার মধ্যে আর দেখবো আর কি ভেহিকেল রয়েছে। ওয়াও গাইস, দেখো একটা নারকেল গাছের গোড়া দিকে রাখা হয়েছে একটা বুলেট ট্রেন, পুরোপুরি রেড কালারের একটা বুলেট ট্রেন, যার সাথে রয়েছে নীল কালারের একটা কম্বিনেশন। আর এর গায়ে রয়েছে বেশ কিছু স্টিকার। তো এটাকে রাখার পরে এবার কিন্তু আমি দেখে ফেলেছি একটা বাইক ভেহিকেলকে। ওয়াও গাইস, দেখো বেশ কুল কালারের একটা স্পোর্টস মোটর বাইক, যার সাথে রয়েছে 2টা ব্যালেন্সিং হুইল। আর এর গায়েও কিন্তু রয়েছে বেশ কিছু স্টিকার। তো এটাকে রাখার পরে এবার কিন্তু আমি একটা পপুলার ভেহিকেলকে দেখে ফেলেছি। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা CNG অটোরিকশা, বেশ কালারফুল 3 চাকার একটা CNG অটো। আর এটা কিন্তু দক্ষিণ এশিয়ার অনেক জনপ্রিয় একটা ভেহিকেল। তো এটাকে রাখার পরে এবার কিন্তু আমি কালেক্ট করে নিচ্ছি আজকে শেষ একটা ভেহিকেলকে। আর বন্ধুরা, এটা হচ্ছে একটা ফুড সেলিং ভ্যান, এর মধ্যে কিন্তু বিভিন্ন ফুড আইটেম দেখা যাচ্ছে। আর বন্ধুরা, এই ভেহিকেলটার মধ্যে বিভিন্ন ফুড তৈরি করে রাস্তায় বিক্রি করা হয়ে থাকে, যার গায়ে রয়েছে অসংখ্য স্টিকার।
আর গাইস অলরেডি দেখে ফেলেছো আমি বেশ কয়েকটা ভেহিকেলকে একের পর এক কালেক্ট করে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দিয়েছি। তো এর মধ্যে ছিল বেশ কিছু কালারফুল ভেহিকেল, কিছু ভেহিকেল রয়েছে মেটাল কোয়ালিটির, কিছু রয়েছে প্লাস্টিকের। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের আরো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।